আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, পানি খাইয়ে দাও, গালে খাইয়ে দাও, গালে খাইয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে খাবে। এই গরম তো ভেরি, ইয়েস ইজ ড্রিঙ্কিং না, না ইজ ইট ড্রিঙ্কিং? হ্যাঁ হ্যাঁ দাও দাও। হ্যাঁ খুব ভালো খুব ভালো। ওইটা ওইটা দাও দাও। হ্যাঁ ও খাবে, একটু মাথায় দাও, ঠান্ডা পানি মাথায় দাও। হ্যাঁ ও খাবে খাবে, খাচ্ছে খাচ্ছে। গরমে তো এরকম হয় অনেক সময়। হ্যাঁ ওই খাচ্ছে খাচ্ছে। ইয়েস শি ইজ ড্রিঙ্কিং। ইয়েস ইয়েস শি ইজ ড্রিঙ্কিং। মরে যায়নি আব্বা, ইস অ্যালাইভ। ও একটু মাথায় দাও, একটু ঠান্ডা হয়ে যাক মাথাটা। হ্যাঁ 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 ও খাচ্ছে বোধহয় না? একটু গালে দাও, গালে দাও, মুখে দাও, মুখে দাও। প্রবলি শি উইল বি অল রাইট। হ্যাঁ হ্যাঁ দাও দাও, পানি খেলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ হ্যাঁ দাও। ইয়েস শি ইজ ড্রিঙ্কিং। ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ তোমার তো তা মরে যায়নি, ইস অ্যালাইভ। উই হ্যাভ গিভেন হিম এ লিটল ওয়াটার। খুশি খুশি, হাত দাও হাত দাও, আদর করে দাও। হ্যাঁ খুশি। ও সাইদিয়া সি হাউ হ্যাপি। ওকে ফাইন। হ্যাঁ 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 আচ্ছা, ও ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। উইল হেল্প হিম টু অ্যান্ড ফ্রি হিম আফটার। মেবি হি উইল বি অল রাইট, উই ডোন্ট নো হোয়াট হ্যাপেন্ড। ইয়েস ইয়েস। ও আব্বা কি খুশি। হ্যাপি আব্বা, হ্যাপি হ্যাপি আব্বা, হ্যাপি। ও সি হাউ সাদিয়া রোজ ইজ সো হ্যাপি উইথ এ on the road, middle of the road, maybe due to heavy heat, prickly heat, or maybe yes, but we will take care of him. হ্যাঁ আবার বলো, উঠছিল পড়ে গেল। হ্যাঁ উঠছিল পড়ে গেল, শরীর খারাপ হয়তো না। আচ্ছা আমরা ওকে যত্ন করব, তারপরে আমরা হসপিটালে রেখে আবার ছেড়ে দেবো, ঠিক আছে আপা? হ্যাঁ তাহলে কার কাছে থাকবে? একটু নিচে রেখে দিই। থাকো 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 বেবি থাকো, আমরা তোমাকে নিয়ে যাচ্ছি। And probably this is a wood picker most probably will free him when he is happy, when he is fine.